হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা স্যামসাং 32 ইঞ্চি একটি স্মার্ট টিভি যেটার নাকি পাওয়ার ডেট। তো যদি প্রথমত পাওয়ার ডেট হয় সেই ক্ষেত্রে আমরা প্রাইমারি সেকশনটা চেক করি যে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের যে ইনপুট যে ভোল্টেজগুলো আছে ওই ভোল্টেজগুলো প্রবেশ করে কিনা। যদি এই ভোল্টেজগুলো প্রবেশ করে সেই ক্ষেত্রে আমরা সেকেন্ডারিতে যে 12 ভোল্টের ডায়োড থাকে ওই ডায়োডগুলো চেক করব, করার পরে আমরা কাজ করব। আমরা এটাতে খারাপ পেয়েছি, এক পিস ডায়োড খারাপ ছিল। তো আমরা সেম নাম্বারে গুণগত মান ঠিক রেখে এক পিস ডায়োড লাগানোর পরে আমাদের কাজটি কমপ্লিট হয়েছে। এই হলো ছবি। এখন আর কোনো ধরনের সমস্যা রইল না। আমরা কাজ করে থাকি চট্টগ্রাম সিটির ভিতরে, পাশাপাশি ঢাকা সিটিতেও সীমিত আকারে সার্ভিস দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান মতামতটুকু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।